আসসালামু আলাইকুম। তিশাস ফুডবুক প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং মজাদার একটি বিস্কুটের রেসিপি নিয়ে। বিস্কুটটি দেখতে যতটা সুন্দর, এটি কিন্তু খেতেও অনেক মজা। এর নাম হচ্ছে নানখাতাই। কি বেশ একটা রাজকীয় ভাব আছে না এই নামের মধ্যে? হ্যাঁ, বিস্কুটটা খেতেও কিন্তু ঠিক এতটাই রাজকীয় স্বাদের এবং খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই বিস্কুটটি। ছোটরা তো পছন্দ করবেই, বড়রাও কিন্তু বেশ পছন্দ করেই এই বিস্কিটটি খাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন বিস্কিটের রেসিপিটি আমরা শুরু করি। এই বিস্কিটের জন্য প্রথমেই আমার লাগবে 1 কাপ পরিমাণ ময়দা, 3/4 কাপ পরিমাণ বেসন। আপনারা আপনাদের হাতের কাছে যেই ডালের বেসনই আছে সেটি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আরও নিয়েছি 1/2 কাপ পরিমাণ আইসিং সুগার, অর্থাৎ যে চিনিটা আছে সেটাকে ব্লেন্ডারে আমি মিহি করে নিয়েছি আমার মাখানোর সুবিধার্থে। এবং বাটার, তেল বা ঘি যেটা আপনার হাতের কাছে অ্যাভেলেবেল আছে সেটা আপনি 3/4 কাপ পরিমাণ নিয়ে নেবেন। তবে বিস্কুট বানানোর ক্ষেত্রে গলানো বাটার বা ঘি ব্যবহার করলে কিন্তু বিস্কুটের ঘ্রাণটা খুব বেশি ভালো আসে। আরও লাগবে 1/4 কাপ সুজি। আমি মিহিদানা সুজি নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মিহিদানা সুজি না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাতে করে বিস্কুটের টেক্সচারটা ভালো আসে। আরও নিয়েছি 1 চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো, 1/2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন আমি একটি বাটিতে প্রথমেই আমি এখানে তেল এবং বাটার মিক্স করে নিয়েছি। বাটারটা আমি মাইক্রোওয়েভ করে গলিয়ে নিয়েছি। 3/4 কাপ পরিমাণ এই মিশ্রণটি আমি দিয়ে নিলাম। তারপর এখানে আইসিং সুগার দিয়ে একটি হুইস্কের সাহায্যে খুব ভালো মতো আমি মিশিয়ে নিব, যাতে করে কোনো লাম্প না থাকে। এখন আমি এখানে ময়দাটা একটু চেলে নিচ্ছি। চেলে নিলে হয় কি, ময়দার মধ্যে যদি কোনো দানা দানা ভাবটা থাকে সেটা ভেঙে যাবে এবং তাতে করে পরবর্তীতে মিশ্রণটা অনেক বেশি স্মুথ হবে। এবং একইভাবে আমি বেসনটাও চেলে নিচ্ছি। এই দুটো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। অর্থাৎ প্রথমেই আমি দিয়ে দিব সুজি, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা এবং এলাচ গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিশ্রণটিকে মিশিয়ে নিব। মিশ্রণটি খুব ভালো মতো মেশানো হয়ে গেলে তারপর আমি হাতের সাহায্যে ডোটিকে খুব ভালো মতো মথে নিব। এখন এখানে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আমি যেই পরিমাণ উপকরণ ব্যবহার করেছি সবগুলো শুকনো উপকরণ, কিন্তু এই পরিমাণ তেলে ঠিক এরকম একটা স্মুথ ডো তৈরি করা সম্ভব। কিন্তু আপনাদের যদি উপকরণ কম বেশি হয়ে যায় তখন কিন্তু এই ডোটি এত স্মুথ নাও হতে পারে, বেশি শক্তও হয়ে যেতে পারে, আবার বেশি নরমও হয়ে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন মেজারিং কাপ দিয়ে এক্সাক্ট পরিমাপের উপকরণগুলো দেওয়ার জন্য। এবং 1 কাপ পরিমাণ 250 গ্রাম অর্থাৎ 1 পোয়া, এই পরিমাণ মেজারিং কাপে আমি সবগুলো মেপে নিয়েছি। এখন ডোটাকে খুব ভালো মতো মথে নিয়ে স্মুথ করে আমি মেখে নিব। তারপরে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব এবং ছোট ছোট করে লেচি কেটে হাতের 2 তালুর মাঝখানে এটিকে ঘুরিয়ে বলের মতো করে তারপর 2 তালুর মাঝখানে চেপে চেপে বিস্কুটের শেপ দিয়ে নিব। শেপটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই দিতে পারেন। তবে নানখাতাই বিস্কুটগুলো সাধারণত এরকম গোলাকার শেপেরই হয়ে থাকে। এখন আমি এই বিস্কুটটা গার্নিশ করার জন্য কিছু কাঠবাদামের কুচি আমি নিয়ে নিয়েছি, এটি উপরে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি পেস্তা বাদাম থাকে তাহলে আপনারা পেস্তা বাদামও ব্যবহার করতে পারবেন, তাতে করে বিস্কুটটা আরও বেশি কালারফুল লাগে এবং দেখতেও ভালো লাগে। তারপরে এখন নানখাতাই বিস্কুটের একটি ইম্পর্টেন্ট ট্রিক্স, এটা অবশ্যই ফলো করতে হবে। সেটি হচ্ছে, দেখবেন বিস্কুটের উপরের সাইডটা কিন্তু একটু ফাটা ফাটা থাকে এবং এটাই কিন্তু নানখাতাই বিস্কুটের একটি বাহ্যিক সৌন্দর্য।
তো এই ভাবটা আনার জন্য আমি এখন এই বিস্কুটের এই ট্রেটিকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব অন্তত পক্ষে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি এই বিস্কুটগুলোকে ওভেনে বেক করব। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিটের জন্য প্রি হিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠিক 15 মিনিট বেক করলে কিন্তু বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু চুলায়ও বেক করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটি বড় হাঁড়িতে প্রথমেই একদম চুলার হাই হিটে 10 মিনিটের জন্য হাঁড়িটি প্রিহিট করে নেবেন। তারপর এই হাঁড়ির ভিতরে বিস্কুটের ট্রেটিকে বসিয়ে ঢেকে চুলার মিডিয়াম টু লো তাপমাত্রায় মোটামুটি আধা ঘন্টার জন্য বেক করবেন। দেখুন আমার বিস্কুটটি কত সুন্দর হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে, এবং এটা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা নিজেই বাসায় তৈরি করে নিজেরাই কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন এই রাজকীয় স্বাদের নানখাতাই বিস্কুট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে। আবার কথা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।